কোন দর্শক নিতে চায় কেমন দাম রাখবেন এটার? 47,500 টাকা। 47,500 টাকা আপনি দাম চাচ্ছেন? আচ্ছা, এর মাঝে কি দরদাম করবেন? সামান্য দাম করে আমারই কিছু না, এর মাঝেও দরদাম করার সুযোগ থাকবে। সামান্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি সাদিকা ডেইরি ফার্মে। এই ফার্মের প্রতিবেদন আপনাদেরকে আগেও দেখিয়েছি। এখান থেকে মূলত বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা বিক্রি করা হয়। এটি একটা বিক্রয় কেন্দ্র। তো এই ফার্মের অবস্থান হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এবারে আসার পর দেখতে পারলাম উনি এবারে বেশ কিছু হলিস্টিয়ান ফিজিয়ান এবং শাহিওয়াল ষাঁড় বাচ্চা কালেকশন করছে। তো আজকের পর্বে আপনাদেরকে সেগুলোই দেখাবো, আবার এগুলোর দাম দর সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাকে তো অনেকেই চেনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা যদি একটু বলতেন। আমার নাম মোহাম্মদ আবুল সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। আচ্ছা, এখান থেকে তো আপনি বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা বিক্রি করে থাকেন। এর আগেও বেশ কিছু পর্ব আপনাদের এখানে করা হয়েছে। তো এবারের পর্বে কেমন ধরনের গরু কালেকশন করছেন? এবার বাচ্চা কালেকশন করবে 6 পিস, তার মধ্যে 5টা হলিস্টার ফ্রিজিয়ান আর একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা আছে। আচ্ছা, সীমিত আকারে কালেকশন করেন আর প্রতি সপ্তাহে সপ্তাহে প্রতিবেদনের মাধ্যমে এগুলা বিক্রি করে থাকেন? জি, বিক্রি করতে থাকে। আমি মাল অল্প কালেকশন করতে হবে, যাতে মানে সবকিছু দেখেই কালেকশন করে দেন, কোনো দর্শক ভাইদের নিয়ে ক্ষতিগ্রস্তের মধ্যে না হয়। আচ্ছা, এমনিতে এই শীতের সিজনটাতে তো আপনার খুরা রোগে বেশি আক্রান্ত হচ্ছে গরুগুলো। সেক্ষেত্রে আপনার এখানে সব যে গরুগুলো রাখছেন সব সম্পূর্ণ সুস্থ সবল আছে তো? আল্লাহর রহমতে প্রত্যেকটা বাচ্চায় আমার সুস্থ সবল এবং কাস্টমার আসি দেখে শুনে নেবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, দেখে শুনে যাচাই বাছাই করে এখান থেকে নিতে পারবে? আলহামদুলিল্লাহ, আরো ভালো হবে, সমস্যা নাই। আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো এক এক করে দেখাই এবং এগুলোর দাম, বয়স এবং জাত সম্পর্কে আমাদের দর্শকদের একটু জানান। আচ্ছা, দেখান দর্শককে। শুরুতে 1 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু রাখছেন। এটা কোন জাতের? এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা। হলিস্টিয়ান ফিজিয়ান বকনা বাচ্চা। জি, বকনা বাচ্চা। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে? এটার বয়স আনুমানিক 9 থেকে 9.5 মাসের মধ্যে হবে। 9 থেকে 9.5 মাস বয়স হয়েছে। আচ্ছা, আচ্ছা, তোলাটা দেখেন খুব সুন্দর করে, পরিপূর্ণ সুস্থ সবল আছে? একবারে পরিপূর্ণ সুস্থ, মানে হলিস্টার ফ্রিজিয়ান জগতে যে বাচ্চা যাকে বলে সে বাচ্চা একটা। আচ্ছা, চামড়া মনে একেবারে পাতলা এবং হলিস্টার ফ্রিজিয়ানের যে নেসটা খেয়াল করেন দর্শকের দেখেন, নেসটা গিরের উপরে। আচ্ছা, তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায় কেমন দাম রাখবেন এটার? এই বাচ্চাটার দাম তো 65,000 টাকা। 65,000 টাকা আপনি দাম চাচ্ছেন? জি জি, আচ্ছা, দরদাম করার সুযোগ আছে তো? হালকা সীমিত সম্মান করা যায়। সীমিত দরদামের সুযোগ থাকবে? কম্বল নাই, নাভি নাই। আচ্ছা, চমৎকার একটা বাচ্চা। কোনো দর্শকের পছন্দ হলে সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে? কোনো সমস্যা নেই, নিতে হবে। আচ্ছা, তারপর দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটা গরু রাখছেন। এটা কোন জাতের? এটা দর্শকের দেখেন, এটাও হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা। এটা হলিস্টিয়ান ফিজিয়ান বকনা বাচ্চা। এটাও বকনা বাচ্চা। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার? এটার বয়স আনুমানিক আপনার হচ্ছে প্রায় 10 থেকে 10.5 মাস বয়স হবে। 10 থেকে 10.5 মাস বয়স হয়েছে। আচ্ছা, তো এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় কেমন দাম রাখবেন এই বাচ্চাটার? এটার দাম হচ্ছে 66,000 টাকা। 66,000 টাকা দাম চাচ্ছেন। এর মাঝে দরদাম করার সুযোগ থাকবে? কোনো দর্শকের পছন্দ? তো সম্মান করে, কোনো কলার কম্বল নাই, নাভি নাই, আর প্রত্যেকটা বাচ্চায় মানে পার্সেন্ট খুব ভালো, উন্নত ধরনের পার্সেন্ট। আচ্ছা, ওটা দর্শক দেখলেই বুঝবে। কোনো দর্শকের পছন্দ হলে সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তো এটা সাইড করে দেন, আমরা 3 নম্বর গরুটা দেখাই দর্শকদের। আচ্ছা, ঠিক আছে, দেখেন দর্শক। তারপরে এই পাশে 3 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটা গরু রাখছেন। এটা কোন জাতের? এটাও হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা। দর্শকের দেখেন, কোনো নাভি নাই, নেস ছোট। আচ্ছা, নাভি নাই, কম্বল নাই, লেজ খাটো। হালকা সাইড কম্বল আছে, তো এটা কম্বলের সমস্যা হয় না কো। আচ্ছা, হলিস্টার ফ্রিজিয়ান নেসটা খেয়াল করতে হবে, পট্টক এবং তলাটাও খুব চমৎকার সুন্দর তলা, একদম এত সুন্দর তলা, খুব জায়গা ভালো। দেখেন 4টা বার 4 জায়গায়, দর্শকের দেখেন আচ্ছা সুন্দর। তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায় কেমন দাম রাখবেন এই বাচ্চাটার? দাম হচ্ছে 48,000 টাকা। 48,000 টাকা আপনি দাম চাচ্ছেন। এর মাঝে দরদাম করার সুযোগ থাকবে? অল্প কিছু সম্মান করা যাবে। আমরা একবারে পাতলা, খুব সুন্দর বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল আছে? সুস্থ সবল। আচ্ছা, তাহলে 3 নম্বর বাচ্চাটা সাইড করে দেন, আমরা 4 নম্বরটা দেখাই দর্শকদের। তারপর 4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ খুব বড় সড়ো একটা গরু রাখছেন। এটা কোন জাতের? এটা ফ্রিজিয়ান বাচ্চা। দেখেন ঠোঁটগুলা সাদা, গলার কোনো কম্বল নাই, নাভি নাই, ছোট, খুব সুন্দর একটা বাচ্চা। আচ্ছা,
এটা ফিজিয়ান বাচ্চা। জি জি জি। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে? এটা বয়স আপনার 10.5 মাস হবে। 10.5 মাসের মতো বয়স হয়েছে। পরিপূর্ণ সুস্থ সবল আছে তো? একবার খুব সুন্দর, একবার পাতলাই দেখেন, খুব জায়গা কত অসাধারণ, চারটা বাচ্চা এক জায়গায়, খুব সুন্দর। আচ্ছা, তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায়, এটার কেমন দাম রাখবেন? এটার দাম চাচ্ছি 63,500 টাকা। 63,500 টাকা। জি জি। আচ্ছা, এই বাচ্চাগুলো আর কত মাস লাগতে পারে কনসেপ্ট করতে? এটা আর 5 মাস আছে, আল্লাহ রহমতে। 4-5 মাসের মধ্যে কনসেপ্ট করে যাবে। আচ্ছা, তো এটা সাইড করে দেন, আমরা পরের বাচ্চাটা দেখাই দর্শকদের। তো এই পাশে মাশাআল্লাহ 5 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা রাখছেন। এটা কোন জাতের গরু? এটা শায়াল ষাঁড় বাচ্চা, দর্শকের দেখান নাভি, কুম্বল এবং চোর, যে শায়াল বাচ্চার যেগুলা বৈশিষ্ট্য আল্লাহর রহমতে এই বাচ্চাটার মধ্যে সেগুলো আছে এগুলো। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে? এটার বয়স 7 থেকে 7.5 মাসের মতো হবে। 7 থেকে 7.5 মাস বয়স হয়েছে। জি জি। পরিপূর্ণ সুস্থ সবল আছে তো? পরিপূর্ণ সুস্থ সবল। আচ্ছা, খাওয়ার দাওয়ারও ধরছে ঠিক মতো? আচ্ছা, তো এই বাচ্চাটা যদি কোনো দর্শক নিতে চায়, কেমন দাম রাখবেন এটার? বাচ্চাটার দাম তো 47,500 টাকা। 47,500 টাকা আপনি দাম চাচ্ছেন? জি জি। আচ্ছা, এর মাঝে কি দরদাম করবেন? অল্প সামান্য দাম করে, আমারই কিছু না। এর মাঝেও দরদাম করার সুযোগ থাকবে? অল্প সামান্য, প্রত্যেকটা বাচ্চা অল্প সামান্য আছে। আচ্ছা, ঠিক আছে, তো এটা সাইড করে দেন, আমরা 6 নম্বরটা দেখাই দর্শকদের। দেখেন দর্শক। নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ খুব আনকমন একটা কালারের গরু রাখছেন। এটা কোন জাতের গরু? এটা ফিজিয়ান বাচ্চা, আনকমন বাচ্চাটা। আচ্ছা, ফিজিয়ান জাতের একটা গরু। জি, গলায় আচ্ছা, কোনো কম্বল নাই, নাভি নাই, দর্শকের দেখেন। বকনা বাচ্চা। হ্যাঁ, এটা বকনা বাচ্চা। বয়সটা কেমন হয়েছে? এটা 7.5 মাস হবে। 7.5 মাসের মতো বয়স হয়েছে। পরিপূর্ণ সুস্থ সবল আছে তো? পরিপূর্ণ সুস্থ এবং চামড়া একবারে পাতলা। আচ্ছা, খুব সুন্দর। তো এই বাচ্চাটার দাম রাখছেন কত বিক্রির জন্য? এই বাচ্চাটার দাম চাচ্ছে 33,500 টাকা। 33,500 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, সাদা, এর মাঝেও কি দরদামের সুযোগ থাকবে? অল্প সামান্য। এর মাঝেও দরদাম করে নিতে পারবে? জি জি। আচ্ছা, তলাটা একটু দর্শকদের দেখায় দেন। খুব সুন্দর তোলা, চারটা বাচ্চা এক জায়গায়, খুব সুন্দর। আচ্ছা, ঠিক আছে, তো আপনার গরুগুলো তো এবার দেখালাম দর্শকদের, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন। দর্শকের উদ্দেশ্যে কালেকশন করেছে আল্লাহর রহমতে 6টা বাচ্চা, 5টা হলিস্টার ফিজিয়ান বাচ্চা আর একটা ষাঁড় বাচ্চা, দর্শকের দেওয়ার উদ্দেশ্যে কালেকশন করছি। আচ্ছা, এখন কোনো দর্শক ভাই যদি দেখে শোনা নেয় তাহলে আলহামদুলিল্লাহ বড়ই ভালো। আর দর্শক ভাই হয়তো মনে করবে যে বাচ্চা, ছোট বাচ্চা এত দাম, আসলে বাচ্চার দাম বাড়ে, জাত মানে দাম বাড়ে, যত যে বাচ্চা পার্সেন্ট বেশি তত দাম বেশি। আচ্ছা। আপনার 65,000 টাকা দিয়ে ধরেন যে প্রায় 100 কেজি ওজনের গোস্ত গোড়ালা পাওয়া যায় এবং কোনো জায়গায় রেডি বকনাও পাওয়া যায়, তো ওইগুলা তো ভবিষ্যৎ খারাপ। কোনো বাচ্চা ছোটকাল থেকে বেশি দামে যাতে মানে যদি কিনে লালন পালন করে, কোনো বাচ্চা প্রেগনেন্ট অবস্থায়, গাভী অবস্থায় দেন বিক্রি করে 3.5 থেকে 3.5 লক্ষ টাকা, আবার পুরো করে 1 লক্ষ টাকা বিক্রি করে। এগুলি দর্শকের মাথায় তো বুদ্ধি থাকার দরকার। অবশ্যই যারা গরু কিনবে অবশ্যই জাতমান বুঝে যেন কিনে। অবশ্যই। আর যে কোনো দর্শক ভাইজান প্রত্যেকটা খামারি থানে গরু নেয় দেখে শুনে, তাহলে কোনোদিন প্রতারণা হবে না। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে। আমার ফোন নাম্বার 01854891371। এটা এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ পারবে। আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকেও ধন্যবাদ, দর্শকের দেখেন।